নদীর জলে তোমায় করি হে বচন শহসুর ধরি চরণ শুন হে বচন তাও না মান্দাস গুড়ি আমি নাই ওই মান্দাসে যাব গো ভিসে ওই না নদীর জলে শ্বশুর ধরি গো চরণ করি হে বচন তাও না মান্দাস গুড়ি শুনো হে বচন তাও না মান্দাস গুড়ি পদমাতা আমি তোমার কোথায় রাখবো তোমারই কথা মতো তোমায় মান্ডাস তৈরি করে দেবো তার আগে আমার কয়েকটি কথা আছে বদমাতা এমন কি কথা এমন কথা আছে আমি তোমাকে দেখতে দেখতে কয়েকটি পরীক্ষা করাতে চাই পিতা আর সেই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো সেই পরীক্ষায় যদি তুমি পাস করতে পারো তাহলে আমি দেখবো তোমাকে আমার পুত্র তুলে দেওয়া চাই পিতা আমি এক এক করে তোমার সমস্ত পরীক্ষায় আমি তোমার জন্য প্রস্তুত বধুমাতা পিতা আজ এই চম্পকের নগরে থেকে চাপাতলার ঘাট অব্দে আমি চুলের সকম হীরের ধার দিয়ে শাক বানিয়ে দিলাম তুমি যদি এই চুলের সকম আর হীরের ধার দিয়ে পার পার হতে পারো আমি দেখো আমার পুত্রটা তোমার হাতে তুলে দেওয়া যায় কি না পিতা তাহলে পরীক্ষা দাও আমি এক এক করে তোমার সমস্ত পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আমি পরীক্ষা দেব পিতা শুধু আমার জন্য নয় আমার স্বামীর জন্য আমি যে সমস্ত পরীক্ষা দেব পিতা আমি যে সমস্ত পরীক্ষা দেব এখন এই চম্পক নগর থেকে আরে চাপা তোলা অবধি হীরের ঢাল চুলের শাখ করে দে আমার বধু মাতা আমাকে পরীক্ষা দেবে এই দাদাই বাড়িয়ে দে ও গো ভগবান তুমি যদি সত্যিকার দেবী হয়ে থাকো যদি দেবতা হয়ে থাকো তোমার অধম দাসী ডাকি তুমি একটি মানুষ দেখা দাও ঠাকুর দেখা দাও ভগবান দেখা দাও ভগবান তুমি দেখা দাও দেখা দাও দেখা দাও ইয়োগ ভগবান তুমি নয় কুপস করু সতীর মা
ও গো ভগবান মাহি কৃপাশাল রক্ষা করো সতীর মা, রক্ষা করো সতীর মা, রক্ষা করো সতীর মা। রক্ষা করো সতীর মা, রক্ষা করো সতীর মা, রক্ষা করো সতীর মা। যদি তোমার দাসী হয়ে থাকি এই অনাথ দাসীটাকে তুমি দেখা দাও মা, তুমি দেখা দাও মা, তুমি দেখা দাও, দেখা দাও। বধূ মাতা তুমি আমাকে পরীক্ষা দিয়েছ, তুমি একটা একটা পরীক্ষা দিয়েছ বধূ মাতা, এখনো যে তোমাকে আমি পরীক্ষা করতে চাই পিতা। হ্যাঁ, এবার আমি কি পরীক্ষা দেবো জানা বধূ মাতা? কি পরীক্ষা পিতা? আমি এখন এখানে চলন্ত অগ্নি জ্বালিয়ে দেব পিতা, আর সেই অগ্নিতে যদি তুমি সম্মোহ ঝাঁপ দিতে পারো তাহলে আমি তোমায় ভাববো তুমি সতী। পিতা পিতা, আমি যদি তোমার মেয়ে হতাম তবে কি এমন করে এই অগ্নির মধ্যে আমাকে তুমি দিতে পারতে? তোমার হস্তে তুলে দেব। ওগো মামার সাহ, সেই ছোটবেলা থেকে আমি তোমার তোমার চরণ ছাড়া আরে কারো চরণে সেবা করিনি মা, তোমার অদম দাসকে তুমি রক্ষা করো মা, তোমার অদম দাসকে তুমি রক্ষা করো মা, তোমার অদম দাসকে তুমি রক্ষা করো। এই তো আমি সেই অগ্নিকুণ্ড জ্বালিয়ে দিয়েছে, ওই যায় আমার সেই মধু মাতা, দেখে দেখে আমি আর কি দেখছে রা, এ মধু মাতা মধু মাতা। বধু মাতা পিতা, এক এক করে দুটো পরীক্ষা দিয়েছ তবু আমার মন বলছে তুমি পারবে না আমার লক্ষ্যে। আর একটি পরীক্ষা তোমায় দেব, আর এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো, এই পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, আমি স্বেচ্ছায় সর্বিক্রয় আমার লক্ষ্মীকে আমি তোমার হস্তে তুলে দেব। ও তুমি যদি ওই ফুলের কষ্টটাকে আগের মতো পাচিয়ে তোলে, এই কষ্টটাই যদি ফুল ফুটাতে পারো তাহলে তাহলে বুঝবো তুমি এই যে ছেড়ে সচে, তাহলে বুঝবো তুমি আমার একমাত্র ফুলের প্রদীপকে আমার আমার করে ফিরিয়ে দিতে পারবে। দাও সতীর পরীক্ষা দাও। ও গো মামার সাহ, এই শুকনো গাছে ফুটিয়ে ফুল ভেঙে দাও তুমি আমার ওই শ্বশুরের ফুল।
मोरा गाछे फुटिए फुल भेंगे दिए छो मने रे फुल সেই জন্য গড়িয়া দেব তোমায় সুন্দরী কোলার মন্ডা পিতা কিন্তু বলতে পারো বৌমা তুমি বলতে পারো তুমি যে আমার পুত্রকে নিয়ে এই সাগরের জলে ভেসে যাবে এই মান্ডাসটা আমি কার দ্বারাই গড়াবো তুমি বলো না বৌমা আমি এই মান্ডাসটা কাকা কার ও পিতা বিশ্বকর্মা কি তুমি কলার বাতাস নির্মাণ করে দাও রাধা হতে পারে না ভগবান হতে পারে না ও বিশ্ব করব নাই ও বিশ্বাস শিখাত যে বিশ্বাস শিখাত করে চট আজ আমার ফুলের মতো প্রদীপটা সারা জীবনের মতো চলে নিবে গেছে যে বিশ্বাস শিখাত করে চট আমার শেষের পুত্র দুর্লভ লক্ষেন্দর আমার সারা জীবনের মতো ছেড়ে চলে গেছে ও বিশ্ব করব নাই ও বিশ্ব করব নাই বিশ্বাস করত ফুল তোমার ধারণা পিতা এতদিন যা ভেবেছো সব ভুল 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 দেখো বিশ্বকর্মাকে ডেকে তুমি আমার কলার মাদ্রাস নির্মাণ করে দাও বেশ বৌমা বেশ ও ছাড়া আমার কলার মাদ্রাস কেউ নির্মাণ করতে পারবে না আজ তো আমার কাছে কোনো রাস্তা খোলা নাই বৌমা সবই কিছু হারিয়েছি আমি আমি এখনই সেই বিশ্বকর্মার শরণাপন্ন হব দেখে দেখে সেই বিশ্বাসঘাত আমার ডাকে সাড়া দেয় কিনা আমার ডাকে সাড়া দেয় কিনা বিশ্বকর্মা বিশ্বকর্মা দেখো বিশ্বকর্মা কেমন তোমার রাজ দরবারে চলে এসেছি বিশ্বকর্মা এসেছে এসেছে বিশ্বকর্মা দেখো আজ আজ আমার ফুলের প্রদীপটা কেমন ভাবে তুলে শয়নে আছে তুমি দেখ তুমি কথা বলছো না কেন আরে বুঝেছে তুমি যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো তাই সেই বিশ্বাস হারানোর ফলে আমার সঙ্গে তুমি কথা বলছো পিতা তুমি আমার সঙ্গে আমার সঙ্গে শাস্তা করছো আমি তোমাকে কি করব জানা বিশ্বকর্মা এখন আমার হেন তারে যে আমি তোমার মস্তক না না পিতা না এমন ভাবে তুমি বিশ্বকর্মাকে পাপর করবে না পিতা এমন ভাবে তুমি পাপর করবে না করবে না কেন তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো কেমন তুমি কেমন করে তোমার বাসর ঘরে ওই পত্তার না গেছে সবই কিছু আমাকে খুলে বলো বিশ্বকর্মা বিশ্বকর্মা আমার নিয়তিতে যা ছিল তাই হয়ে গেছে আর সেটাও ঘটে গেছে এই নতুন সূর্য ওঠার মুখে আমি তোমায় কেন ডেকেছি জানো বিশ্বকর্মা আমার এই ফুলের প্রদীপটাকে নিয়ে আমার এই বধূ মাতা সাগরের জলে ভেসে যাবে তাই তোমার কাছে আমি কিছুই চাই না বিশ্বকর্মা আজ এমন একটা জিনিস চাই তুমি এমন একটা মান্ডাস তৈরি করে দাও যে মান্ডাস ছয় মাসে ছয় দিনে ভেসে যাবে সাগরের জলে ফুলবেও না ভাঙবেও না জলে ডুববেও না আর আগুনে পুড়বে না তুমি সেই মান্ডাস তৈরি করে দাও বিশ্বকর্মা আমি তো সব কিছুই চাই না কদলির ভেলা আমি তৈরি করে দেব মহারাজ তবে রাম কলা গাছ কোথায় পাবো ও কথা তুমি আগেও বলেছিলে লো কোথায় পাবো আর রাম কলা কোথায় পাবে মানে
আমার বাগানে বরে অনেক রাম গাছ আর রামকলার গাছ আছে, চালা বিশ্বকর্মা আমি তোমায় সেই রামকলার গাছ দেবো, আর তুমি সুন্দর করে আমার লক্ষিন্দরের জন্য কলার বান্দাস্তা তৈরি করে দেবে। তাই হবে মহারাজ, আমি মনের মতন কদলির ফেলা তৈরি করব। মাগো বিশ্বকর্মা, এই বিশ্বকর্মার কিঞ্চিতির বঞ্চিত পারে সুনাদ্রি তোমার রাজ তো সুফল হবে না। ওগো বিশ্বকর্মা, এই লোহার বাঁশের করে কি আছে, আমি তোমায় কি পারুষ্য দেবো বলতে পারো? বলতে পারো বিশ্বকর্মা, আমি তোমায় কি দেবো, কি দেবো? তুমি ঠিক বলেছো মা, এই সাতালি পর্বতে কি আছে আমাকে কি দেবে? এই বৃক্ষ আর পাথর আছে, তাদের কাছে হাত পাতবে, তোমার হাতে যা পড়বে তাই এনে বিশ্বকর্মাকে দিলে তোমার কাজ সুফল হবে। বেশ বিশ্বকর্মা, আমি তোমার কথা মতো এই সাতালি পর্বতে গাছ পাথর কাছে কি হাত পাতবো? ওরা যা দেবে আমি তাই নিয়ে তোমার হস্তে তুলে দেব। বিশ্বকর্মা, আমি এখন আসি মা। তুমি এত দেরি করো না, তুমি যাও কলার মন্দাস নির্মাণ করো। যাও বিশ্বকর্মা। বিশ্বকর্মা হস্তে দেব, আমার স্বামী বাঁচবে, কেন বুঝতে পারছো না? তোমরা আমায় কিছু ভিক্ষা দাও, তোমরা আমায় কিছু ভিক্ষা দাও। ওই আমি দিন ভিখারি নাই করি, কিছু ভিক্ষা দাও গো আমি দিন ভিখারি নাই কো করি।
মাগো তোমরা ভিক্ষা দিলি মাগো স্বামীর প্রাণ বাঁচাবো ভিখারি নাই তো করি